আমার নাম ইফতিখার ফাহমি কল। দিয়া, আবু বকর সিদ্দিক, মাইশা, তাহসিন আক্তার মুমিন। আমার বাসা এলিফ্যান্ট রোড, ভদ্র তেলের গুল। এলিফ্যান্ট রোড, দয়াগঞ্জ। আমার বাসা ওয়াসার পাশে, এখানে 12 নাম্বার গলিতে। রাস্তায় গাড়ির শব্দ শুনতে পাই এবং রাস্তার পাখির শব্দ শুনতে পাই, হর্নের শব্দ, গাড়ি, যানবাহন চলাচলের শব্দ। যানবাহন চলার শব্দ, যানবাহন পিট করা এটা শব্দ, বাসের শব্দ। খারাপ, ভালো লাগে না, খুব বিরক্ত। কান ব্যথা করে, মাথা ব্যথা করে। গাড়ির শব্দ, বাড়ি ঠিক করার শব্দ, বাড়ি ভাঙার শব্দ, যানবাহন চলাচলের শব্দ। পড়তে গেলে সমস্যা হয়, লিখতে বসলেও সমস্যা হয়। লিখতে কেউ ধাক্কা দিয়ে দেয়, শব্দ শুনে আমার ধাক্কা দিয়ে দেয়। তাদেরকে বলতে চাই যে বেশি হর্ন বাজানো ভালো নয়, এটা অন্যরাও বিরক্ত হয়। শুধু নিজের সুবিধা ভাবলে হবে না, অন্যদের সুবিধার ক্ষেত্রে। আমি ডক্টর আসিফ আল মেহেদি। আমি সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি নাক কান গলা বিভাগে, এনাম মেডিকেল কলেজ হসপিটালে। 24 সপ্তাহ বয়স যখন বাচ্চার হবে গর্ভকালীন, তখন তার কানটা আসলে পুরোপুরি ডেভেলপড হয় কথা শোনার জন্য। এই সময়টাতে যদি গর্ভবতী মা উচ্চ শব্দে এক্সপোজ থাকে, তাহলে হয়তোবা এই শব্দটা তার বাচ্চার জন্মগত শ্রবণ শক্তি হ্রাস হতে পারে বা জন্মবধির হয়ে জন্মাতে পারে। যে কোনো জায়গাতেই বা যে কোনো পরিস্থিতিতেই যদি মানুষ অনেক সময় ধরে উচ্চ শব্দে মানে ধীরে ধীরে সে যদি এক্সপোজ থাকে, তার শ্রবণ শক্তিটা অবশ্যই আক্রান্ত হবে আর কি। সেটা কমে যেতে পারে বা ধীরে ধীরে কমতে পারে। হঠাৎ করে অনেক উচ্চ শব্দ মানুষকে একেবারে পার্মানেন্টলি ও বধির করে দিতে পারে। শিশু আসলে কিছুই করতে পারে না, বিকজ শিশু তো জানেই না যে কোনটা শব্দ দূষণ বা কোনটা কি। আমরা সিভিলিয়ান বা প্যারেন্টসরা যেটা করতে পারি এবং গভর্নমেন্ট থেকে কিছু রুলস লেজিসলেশন অ্যাপ্লাই করতে পারে। তো আমরা ফ্যামিলিতে যেটা করতে পারি যে আমাদের যদি এমন হয় যে আনফরচুনেটলি আমরা নয়েজ পলিউটেড এরিয়াতে আমাদের রেসিডেন্সিয়াল এরিয়া হয়েছে, তখন আমরা যেটা করতে পারি যে আমাদের যে বাসার ওয়ালটা আছে এখানে আমরা কিছু সফট অ্যাপ্লায়েন্স অ্যাড করতে পারি যেটা নয়েজ ক্যান্সেল করবে। আমরা ডাবল গ্লাস ডোর ইউজ করতে পারি বা উইন্ডো ইউজ করতে পারি। আমাদের ঘরে টিভি থাকে, এখন মোবাইল আছে, ল্যাপটপ বা এই যে ইলেকট্রনিক্স যে জিনিসগুলো, এগুলোর ভলিউমটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এবং যে অ্যালার্মগুলো আমরা সেট করি, আমরা অ্যালার্মগুলো মিনিমাম বা যতটুকু অ্যাভয়েড করা যায় এভাবে আমরা বাসাতে তার এই শব্দ দূষণের মানে একটু কমায় দিতে পারি। আর স্কুলের ব্যাপারটা বা তার এনভায়রনমেন্টাল যেটা, এটা গভর্নমেন্ট করবে। সে কিছু রুলস অ্যাপ্লাই করতে পারে যে এইগুলো সে গভর্নমেন্ট আসলে যদি ইমপ্লিমেন্ট করে, তাহলে আশা করা যায় যে শব্দ দূষণ থেকে প্রতিকার পাওয়া সম্ভব এবং আমাদের একটা সুন্দর প্রজন্ম তাদেরকে ডেলিভার করতে পারবে। ভালো হতো, পড়াশোনা করতে পারতাম ভালো করে, আমার অনেক এনজয় হতো, অনেক ভালো লাগতো। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শুনতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শুনতে। আমরা সবাই রাজা।